সাবস্ক্রাইব করুন ওমি 94 চ্যানেলকে, পাশে থাকা বেল আইকনটি টিপুন এবং ডেইলি নতুন নতুন টেক ভিডিও সবচেয়ে প্রথমে দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, ওমি 94 চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউবে আমাদের ভিডিওর নিচে দেখুন একটা লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। দেখুন এখানে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি আপনাদের জন্য। তো বন্ধুরা, যদি ভিডিওগুলি মিস করতে না চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা, এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনার মূল্যবান বক্তব্য। বন্ধুরা, আজকে দারুণ একটা টিপস আপনি দেখতে যাচ্ছেন। তো সেটি হচ্ছে কীভাবে বন্ধুরা আপনার কণ্ঠ যদি ভালো না হয় তো আপনি কীভাবে একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার কণ্ঠটাকে খুব সুমধুর করে তুলতে পারবেন। তো বন্ধুরা, এটা আসলে অবাক হওয়ার কিছু নেই, এটা সত্যি। তো আমি এখন সেই বিষয়টি দেখাবো আপনাদের সামনে। বন্ধুরা, আপনার কণ্ঠ ভালো না হলেও সে কণ্ঠটা খুব সুন্দর হয়ে উঠবে আপনার ওই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো আপনি কাজটা করতে হলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এখানে লিখে যাচ্ছি, দেখো ইসি লিখবেন, এরকম ECHO এটা লিখে সার্চ করবেন। জাস্ট দেখুন এরকম সার্চ করার পর এরকম একটা অ্যাপ্লিকেশান আপনার সামনে উইন্ডোর সামনে চলে আসবে। তো আসার পর দেখুন এরকম ECHO লিখলেই হবে শুধু। এটাকে দেখুন আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, তো আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। দেখুন এর রেটিংটা দেখুন 4.0 এবং 5000 এটাকে ইনস্টল ডাউনলোড করেছে। তো বন্ধুরা, এখানে নিচ থেকে আপনি যদি চান ওর ফিউচারটা পড়ে নিতে পারেন, খুব ভালো ফিউচার ওইখানে বলা আছে যে অ্যাপসটা খুব ভালো। তো বন্ধুরা, আমি এখান থেকে ওপেন করছি না, আমি এখান থেকে ফিরে যাচ্ছি। ফিরে গিয়ে দেখুন এরকম একটা লোগো আপনার ইন্টারফেস মানে লোগোটা চলে আসবে আপনার স্ক্রিনের উপরে, ফোনের উপরে। আর চলে আসার পর আপনি এটার উপর জাস্ট ট্যাপ করে ঢুকে যাবেন। আমি ঢুকে যাচ্ছি, দেখুন ট্যাপ করছি। ঢোকার পর জাস্ট এরকম একটা দেখুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসছে। এখানে দেখুন স্টপ লেখা আছে, রিপ্লে লেখা আছে, রেকর্ড লেখা আছে। তো আপনি দেখতে পাচ্ছেন কর্নারের দিকে দেখুন 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে এই 3 ডটে ক্লিক করে দিবেন। দেখুন আমি 3 ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর সেটিং দেখতে পাচ্ছেন, আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে একটা কাজ করব, তাহলেই আমাদের হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে রেকর্ড বাটনটা দেখতে পাচ্ছেন, হোল্ড টু রেকর্ড মানে হোল্ড করে রাখতে চান নাকি ট্যাপ টু রেকর্ড। আমি এখানে ট্যাপ টু রেকর্ড দিয়ে দিলাম। আমি চেপে রাখতে চাই, তারপর চেপে ধরে যতক্ষণ চেপে রাখবো ততক্ষণ ধরে রেকর্ড হবে। তো আমি এটা করতে চাই। তারপরে দেখুন ইকো ইফেক্ট, আপনি কি ইকো দিতে চাচ্ছেন? তো আপনি যদি দিতে চান এটা অফ করা আছে, এটাকে আমি অন করে দিলাম। দেখুন অন করে দিচ্ছি। তারপরে ইকো ভলিউম দেখতে পাচ্ছেন, ইকো ভলিউমটা আপনি আপনার ভয়েসের সাথে ম্যাচ করে দিবেন। আপনার ভয়েস কেমন কতটুকু সেটার উপর নির্ভর করে আপনি ইকো দিবেন। এখানে ডিফল্ট অবস্থায় দেখুন এখানে আছে, এখানে 40% দেওয়া আছে। তো আমি এখানে 40%ই থাকলো, আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি। দেখুন এখানে ইকো ডেইলি আছে, দেখুন এখানে ইকো ডায়াল কত আছে দেখুন 0.5 সেকেন্ডে। মানে আপনি যদি হ্যালো বলেন কয়বার সেই হ্যালোটা বারবার বলবে। তো এখানে 5 বার দেওয়া আছে, 5 বার বলবে। তো আপনি যদি চান আরও বাড়িয়ে দিতে পারেন। এখানে 5 বারই থাকলো, আমি এখানে 5 বারই দিয়ে দিলাম। তো এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে এখন দেখুন এখানে আপনি যেহেতু ট্যাপ করে রাখবেন, তারপর আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে এটার উপর ট্যাপ করে রাখলে এই রেকর্ডিং শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে ট্যাপ করে রেখে একটা কিছু বলতেছি দেখুন এটাকে, তারপর আমরা শুনে নেব কেমন হয়। তো বন্ধুরা, দেখা যাক কীভাবে কেমন হয়। হ্যালো ফ্রেন্ডস, ওমি 94 চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো ফ্রেন্ডস, ওমি 94 চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি সেভ করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা স্টার দেখতে পাচ্ছেন, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ক্লিক করলে এখানে দেখবেন আপনার এটা সেভ টু রেকর্ডিং, এটা রেকর্ডিংটা সেভ হয়ে যাবে আপনার গ্যালারি মানে যাবেন আপনার ফাইল ম্যানেজারে গিয়ে দেখবেন এখানে ইকো নামের একটা ফোল্ডার পাবেন, আপনি সেখানে পেয়ে যাবেন এই রেকর্ডটি। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন এবং কমেন্টে জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। সেই ধরনের ভিডিওই আমরা ওমি 94 চ্যানেল থেকে আপনাদের জন্য আপলোড করে দিব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব। বন্ধুরা, দেখা হবে পরের টিউটোরিয়ালে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, বাই।